নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ডিফেন্স শো বাংলাতে। বন্ধুরা, পাকিস্তান চীন থেকে 36টি J10c যুদ্ধবিমান ক্রয়ের জন্য চুক্তি করে, কিন্তু কেন? কারণ হলো ভারতের রাফেল যুদ্ধবিমানগুলিকে শটডাউন করতে হবে এবং এরই সাথে যে F-16গুলি আমেরিকার সাহায্যের অভাবে গ্রাউন্ডেড হয়ে পড়েছিল সেগুলোকেও সামাল দেওয়ার চাহিদা হিসেবেই J10c এ ডিল করে পাকিস্তান চীনের সাথে। এবং বন্ধুরা, বর্তমানে পাকিস্তান তাদের J10c বিশ্বসেরা মাল্টিরোল যুদ্ধবিমানের দ্বিতীয় ব্যাচের ডেলিভারি পেতে চলেছে চীনের কাছ থেকে, যে ব্যাচে থাকবে 8 পিস ঘাতক J10 যুদ্ধবিমান। বন্ধুরা, পাকিস্তান বর্তমানে 6টি এই প্রকার বিমান সার্ভিসে নিয়ে এসেছে এবং 36টির মধ্যে 14টি J10c ফাইটার জেটের মালিক হতে চলেছে পাকিস্তান এয়ারফোর্স এই 8 পিস বিমান ডেলিভার পাওয়ার পর। এবং খুবই শখ করে পাকিস্তান ভারতীয় সীমান্তে মোতায়েন করবে এইসব যুদ্ধবিমানগুলিকে। বন্ধুরা, পাকিস্তানের J10c নিয়ে স্বপ্নটি হলো এক প্রকার বলতে পারেন ছাগল দিয়ে মোষের সাথে লড়াইয়ের স্বপ্ন, এবং এই যুদ্ধে কে জয়ী হবে তা আর বলার অপেক্ষা রাখে না। তবে বন্ধুরা, আল্লাহ যার হাতে বাটি ধরিয়ে দেয় তেনারা খুবই আনন্দে এই সমস্ত স্বপ্ন দেখতে পারে। এতে ভিক্ষা প্রদান করা ব্যক্তি বা দেশের কিছুই আসে যায় না। তবুও বন্ধুরা, চলুন একটু দেখা যাক পাকিস্তানের রাফেল ধ্বংসকারী যুদ্ধবিমানের ক্ষমতা কতটা। বন্ধুরা, J10c হলো একটি মাল্টিরোল কম্ব্যাক্ট এয়ারক্রাফট, যে ফাইটার জেটের ডিসপ্লেতে লাগানো রয়েছে 3টি লিকুইড ক্রিস্টাল মাল্টি ফাংশন ডিসপ্লে, যা বিমানের পাইলটের হেলমেটের মাউন্টেড সাইডের সাথে কাজ করে ফাইটার জেটকে নিয়ন্ত্রণ করার জন্য। বন্ধুরা, চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশন, যারা এই ঘাতক বিমানকে ম্যানুফ্যাকচার করে থাকে, তাদের দাবি অনুযায়ী J10c যুদ্ধবিমানের মধ্যে চীনের তৈরি মাল্টিমোড ফায়ার কন্ট্রোল রাডারের ব্যবহারও করা হয়েছে। এরই সাথে এই ঘাতক যুদ্ধবিমানে প্ল্যানার অ্যারে অ্যান্টেনা লাগানো আছে, যার মাধ্যমে J10c বিমানটির দ্বারা পাইলট একই সাথে 10টি টার্গেটকে নিখুঁতভাবে ধ্বংস করতে পারবে বলে দাবি করা হয়। বন্ধুরা, এই বিমানটিতে চীন AL-31FN টার্বোফ্যান ইঞ্জিনের ব্যবহার করেছে, যার ফলে J10c যুদ্ধবিমানের প্রতি ঘন্টা স্পিড হলো 2327 কিলোমিটার এবং এর রেঞ্জ হলো 1850 কিলোমিটার। তো বন্ধুরা, পাকিস্তানের বর্তমান যা পরিস্থিতি, তা J10c এর মতো যুদ্ধবিমান ছাড়া তাদের আর কোনো গতি নেই বিমান বাহিনীকে ধরে রাখতে। আর বিশেষ ব্যাপার হলো ভারতের আরও এক প্রতিবেশী, যার নাম বাংলাদেশ, তাদের অবস্থা তো পাকিস্তানের থেকেও খারাপ। তাই বন্ধুরা, আমি মনে করি এই প্রকার পরিস্থিতিতে বাংলাদেশের উচিত ভারতের তেজাস এবং চীনের J10 এর মধ্যে কোনটি ভালো তার একটি টেন্ডারের আয়োজন করা এবং এর মধ্যে একটি বিমানকে নিজেদের বিমান বাহিনীর জন্য সিলেক্ট করা। তো বন্ধুরা, আমার এই প্রস্তাবে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। এরই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। জয় হিন্দ, জয় ভারত।